হচ্ছে এখানে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, আমরা রেইনকোট পরে নিয়েছি। আমরা এখন আছি নুনগান ওয়াটারফলে আছি। এখানে অনেক শপ আছে, অনেক ঝিকঝাক ওয়ালা ড্রেস আছে। এখানে ম্যাঙ্গো আছে, ম্যাঙ্গো স্ট্রিম আছে, রামবুটান আছে। অনেকগুলো শোপিস দেখা যাচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন। চটেল হচ্ছে। What is this thing? Viewers, আমরা তেগেলুনগান আমরা ওয়াটারফলে চলে আসছি। এখানে 200 স্টেপস ডাউন যেতে হবে যদি আমরা প্রপারলি ওয়াটারফলটা দেখতে চাই, কিন্তু উই ডু নট হ্যাভ দ্যাট এনার্জি, উই ডু নট হ্যাভ দ্যাট টাইম। সো যেহেতু আমাদের সময় নাই, এনার্জি নাই, কিছুই নাই, সো আমরা এখান থেকে ওয়াটারফলটা এনজয় করতে পারি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এত ক্লোজ যেতেও পারবো না এই পর্যন্ত হয়তো বা, কিন্তু নিচে হলো যে সুইমিং পুল আছে এবং রেস্টুরেন্ট আছে এবং সবাই আস্তে আস্তে যাচ্ছে, উঠছে, নামছে, সবাই এনজয় করছে। বাট দ্য ফ্যাক্ট ইজ হোয়াট, ফ্যাক্ট হলো যে উইল এন্ড আপ। এখন এটা হচ্ছে পাখির বাসার মধ্যে বসে আছে খুব সুন্দর করে। তুমি এখানে কি করছো পাখির বাসায়? ওয়াটারফল দেখছি। ওয়াটারফল দেখছো? এখান থেকে কি ওয়াটারফল দেখা যায়? ওয়াও, নাইস। আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে একটা ভালো ওয়াটারফলের ভিউ, ওয়াটারফল দেখা যায়। ভিউয়ার্স, আমরা এখান থেকে যত নিচে নামছি আমাদের এই ওয়াটারফলটা অনেক বেশি ক্লোজ হচ্ছে। আমরা সাহস পাচ্ছি না, তাও নামতে অনেকক্ষণ নেমে গিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন, ভেরি বিউটিফুল। আমাদের লাস্ট পয়েন্ট হলো যে ওই যে দুটো পাখির বাসার খাঁচা আছে, ওই খাঁচার সাথে যে ছবি তুলবো। আপনাদের ওয়াটারফলে হচ্ছে আমরা একটু গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি। আমরা জানি না আমরা কতটুকু নামবো, যদি বেশি ডাউন হয় তাহলে সেক্ষেত্রে আর আমরা নামবো না। আমরা ওই যে একটা পাখির খাঁচা দেখা যাচ্ছে এই পর্যন্তই নেমে ভিউটা নিয়ে আমরা আবার মুভ করতে দেখতে পাচ্ছেন। আমার ওয়াইফ হচ্ছে আবার একটা পাখির খাঁচা পেয়ে সেখানে বসে পড়েছে। বসে তোমার কেমন লাগছে? আই এম ফিলিং গুড। অলরেডি পুরো কালো হয়ে গেছি, এখন মনে হচ্ছে আরো হনুমান পোড়া দিতেছি। এখন আমি উঠে যাব। এই ওয়াটারফলে আসলে হচ্ছে আপনার এই রিসোর্টে হচ্ছে একটু টাইম স্পেন্ড করতে পারবেন। এখানে একটা রেস্টুরেন্টের মতো রেস্টুরেন্ট, তাও হচ্ছে সুইমিং পুল আছে। পুলে নেমে হচ্ছে আপনি এই যে ওনারা হচ্ছে ভিউ এনজয় করছে, দেখতে পাচ্ছেন ঝর্ণার ফ্লো দেখতে পাচ্ছেন কি পরিমাণ প্রবাহমান। আমাদের খুব ইচ্ছে ছিল এটার কাছাকাছি যে আমরা ছবি তুলবো, টাইম স্পেন্ড করব, ভিডিও করব, সুইম করব, কিন্তু আসলে কিছু হয়নি। আজকে লাস্ট ডে। আমার ওয়াইফ এখানে চিল্লাচিল্লি করছে যে আন্না আমাদের এখন টার্ন অ্যারাউন্ড, আমরা এই স্পটটা হচ্ছে লিভ করব। আমরা এখন আবার একটা কর্ন খাচ্ছি, আমারটা হচ্ছে বাটার অ্যান্ড সল্ট। আর হচ্ছে টুরিস্ট প্লেসগুলোতে এগুলো হচ্ছে 15 টাকা করে, বাট আদার স্ট্রিট ফুডে হচ্ছে আপনার স্ট্রিট ওয়েতে হচ্ছে এটা 10 রুপি করে পাবেন। একটা চিপস নিয়েছিলাম, ছিল 20 রুপি। সো যে প্লেসগুলো হচ্ছে একটু ফেমাস, ওই প্লেসগুলোর সামনে হচ্ছে প্রাইসটা একটু বেশি থাকবে, এটা স্বাভাবিক। ওভারঅল ইজ ফাইন। ভিউয়ার্স, আমরা এখন চলে আসছি এলাস হারিমে। এখানে হলো যে আমরা দেখতে পাচ্ছি ভিতরে অনেক সুন্দর স্পেস আছে এবং এখানে সুন্দর একটা হলো যে এটা কি বলে নেকড়ে টাইপের একটা হলো যে প্রাণীর ছবি আছে এবং এন্ট্রান্স করার জন্য আমরা রিস্ট ব্যাংক পেয়েছি। এটা দুজনে আমাদের 703 টাকার মতো পড়েছে। Takes from the poo of an animal. Oh no. So afterwards they clean it like this. Okay. Then they open the skin and become like this. Okay. So this is final. আপনারা যারা হচ্ছে কফি পছন্দ করেন তাদের জন্য একটা গুড ইনফরমেশন, এলিমেন্টের পু থেকে হচ্ছে কফি প্রডিউস হয়। কি বলো? Yeah. Good afternoon. How are you today? Yeah, we are good. Good. This until the color is black, yeah. Until the color is black. Yeah. Okay. So all black, and they put it here. Oh, grind it. Okay. Pound it. Yeah. This is why it smells so smoky. Yeah. আপনারা দেখতে পাচ্ছেন কফি প্রসেসটা কি। They put it here. Oh. প্রথমে হচ্ছে এখানে জাল দেওয়া হয়, জাল দিয়ে হচ্ছে এখানে হচ্ছে
ইয়ে করা হয়, নাড়ানো হয়। They pump, they put here. যখন গরম হয়ে যায় তখন হচ্ছে এখানে গুঁড়ো গুঁড়ো করা হয়। Like final. ফাইনাল এটাকে ফাইনাল ছেঁকে ওকে ছেঁকে হচ্ছে এখানে কফির গুঁড়া হয়ে যায়। অনেক টাইপের ফ্লেভার আছে এখানে, দেখতে পাচ্ছি। স্টারনিস ইস জবা হিবিস্কাস মেবি প্যান্ডা মাস্টি, কোকোনাট কফি, ভ্যানিলা কফি, চকলেট কফি, রোজেলা কফি, lots of things there. Less powder. এখানে হচ্ছে প্রাইজও দেওয়া আছে, কোনটার কত টাকা। সামার, ড্রাগন, অ্যালাস, কি আছে এখানে অ্যাক্টিভিটিস। কাপল সুইং, সুপার এক্সট্রিম সুইং, ফ্লাইং জোন, এখানে সুইং এর অনেকগুলো অপশন দেখতে পাচ্ছি কাপল আমরা। স্কাই বাইক, আপনারা বিভিন্ন রেঞ্জ থেকে হচ্ছে সুইং করতে পারেন। কাপল সুইং জেট আছে, সুইং, ফ্লাইং জেট সুইং আছে। ফ্লাইট ফর জেট সুইং উই ক্যান গো। এটা হচ্ছে সুইং, এটা হচ্ছে ইন্ডিভিজুয়ালি সুইং। সব আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে যারা সুইং করছে, ইটস ভেরি এনজয়েবল, খুবই অ্যাডভেঞ্চারাস একটা জিনিস। আপনারা এখানে আসলে অবশ্যই হচ্ছে সুইং করবেন। আমরা সুন্দর একটা জায়গা থেকে এসে বসে ইয়া ইট ইজ গুড। এই terrace অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, আপনারা সেখানে ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন। আমার পিছনে দেখতে পাচ্ছেন সুইং করছে একদল, খুবই সুন্দর সুইং করছে। আচ্ছা viewers, they have paid 176k extra for this dress. They are wearing this প্রতিটা জায়গায় আসলে ছবি তোলার জন্য perfect. সুন্দর জায়গা, যেখানেই যাবেন সেখানে হচ্ছে আপনার সাথে ছবি তুলতে ইচ্ছে করবে। খুব সুন্দর করে কার্ভ করে এটা করা হয়েছে। এই পাশে একটা কেভের মতো দেখা যাচ্ছে কিছু। সো লটস অফ থিংস টু ডু অ্যাকচুয়ালি। সিনে কেমন লাগছে? খুবই ভালো এবং বালিতে এসে মনে হয়েছে এই পর্যন্ত যত ঘোরা হয়েছে দিস ইজ দ্য বেস্ট টুরিস্ট স্পট ইন দ্য হোল ওয়ার্ল্ড। ওকে, এভরিথিং ইজ সো বিউটিফুল, এভরিথিং। আমার ওয়াইফ হচ্ছে চান্স পেলে একটা খাঁচার মধ্যে ঢুকে পড়তেছে। কি অবস্থা, খাঁচাতে কেমন লাগতেছে সেমি? খুব ভালো, খুব ভালো। খুব ভালো। হ্যাঁ, দেখতে I can পাচ্ছেন take the feelings of the whole environment. খুবই সুন্দর একটা জায়গা। জিপ লাইন আছে একটা, খুব সুন্দর, এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাচ্ছে। এটা খুবই অ্যাডভেঞ্চারাস একটা জিনিস। একটা হার্ট সাইন, লাভ সাইন আছে এখানে একটা। আমরা হচ্ছে ইয়ে দেখতে পাচ্ছি, যদি আপনি স্কাই বাইক করেন তাহলে দিকে যেতে হবে রাইস ফিল্ডের দিকে। ড্যান্সিং ব্রিজ এটা হচ্ছে এই সাইডে। সো লেটস গো For the dancing bridge. বালির সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আপনারা যেখানে দাঁড়াবেন সেখানেই আপনার ছবি তুলতে ইচ্ছে করবে, কারণ সচরাচর এই ভিউগুলো দেখা যায় না। দেখতে পাচ্ছেন এগুলোই হচ্ছে রাইস ফিল্ড, খুব সুন্দর করে Organized, very অর্গানাইজড করা। আজকে ওয়েদারটা একটু খারাপ, চিরি বৃষ্টি পড়ছে। ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা সূর্য মতে সুন্দর। We have no one to take our photos. You wanna take photos? Yeah, ঘুমাইতেছে। ওই নিচে একটা দেখতে পাচ্ছি, একটা ছোট ছেলে এখানে রেস্ট নিচ্ছে। ওটা খুব সুন্দর জায়গা, ক্যানেলটা দেখা যায় এখানে। আমাদের একজন হেল্প করছেন, ছবিটা তুলে দিচ্ছেন। হপফুলি ভিডিওটা ভালো এসেছে। চলো ওকে, অনেক Yes, ফটো। video. ওকে, ডান। জান, কেমন লাগতেছে বলো? ভালোই তো লাগছে, বুঝতে পারছি না। খুবই সুন্দর জায়গা, আসলে এখানে আসলে একটু সময় নিয়ে আসতে হবে। আমাদের খুবই কম্প্যাক্ট হচ্ছে ট্যুর,
যার কারণে আমরা খুব একটা বেশি সময় পাচ্ছি না। সো উই হ্যাভ টু গো সিমি। ইয়া আমরা এখন হচ্ছে সেই ড্যান্সিং ব্রিজ দিয়ে যাচ্ছি। খুব শেক করছে। কি অবস্থা সিমি, কেমন লাগছে? মজা, খুব মজা, খুব মজা, খুব মজা, খুব মজা। দেখো, বি কেয়ারফুল। আমরা এখন ড্যান্সিং ব্রিজের উপর দিয়ে নেচে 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 যাচ্ছি। এবং ভিউয়ার্স, আপনারা এই সাইড দিয়ে দেখতে পাচ্ছেন যে একটা সুন্দর ফ্লো যাচ্ছে, পানির সুইং গুলো দেখা যাচ্ছে। আমরা কাপল সুইং এ ছিলাম, ও ফ্যামিলি সুইং আছে, এন্ড সো অন। Dancing bridge. Be careful. No, don't be. Yes, we have already explored the whole area. It's very beautiful, very stunning. একটা প্লেসে পুরো ছোট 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 করে এতগুলো concept, এতগুলা ভিউজ, এতগুলা রোমানের মুখ। প্রতিটা জায়গায় আসলে খুব সুন্দর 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 ফটো বুথ স্পেস। আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে রাইস ফিল্ড। এইটাও আসলে দেখার জন্য মানুষ আসে, যদি আমাদের দেশে এটা একদম ন্যাচারাল একটা ব্যাপার। আমরা যত যাচ্ছি ততই হচ্ছে বিভিন্ন টাইপের হচ্ছে ছবি তোলার জন্য সুন্দর সুন্দর জায়গা দেখা যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভূতের একটা শেপ। ভিউয়ার্স, আমার হাজবেন্ড গুড়ি গুড়ি করে উঠে যাচ্ছে পাখির নেক্সটে, বার্ড নেক্সট। এই সাইড থেকে আসো। Rice paddies, my husband in a next, and water is falling down. বুঝতে পারি না, উনি ছবি তুলতেছে তো। আমরা এখন রিটার্ন ব্যাক করছি সেই ড্যান্সিং ব্রিজে। যখন অনেক বেশি লোক যাওয়া হচ্ছে তখন এই ড্যান্সিং ব্রিজ অনেক নড়বড়ে করছে। আপনি দেখতে পাচ্ছেন যত সামনে যাচ্ছি ততই সুন্দর সুন্দর প্লেস আমাদের চোখের সামনে পড়ছে। এলাস ভিউয়ার্স, আমরা এখন এই এলাস হ্যারম বালি টোটালি এক্সপ্লোর করে ফেলছি। আমাদের উপরে একটা মনুমেন্ট, নিচে একটা মনুমেন্ট, সাইডে মনুমেন্ট, এবং সবগুলা পাটির তৈরি। এখানে আসলে আপনাদের একটু সময় নিয়ে আসতে হবে, একটু রাশ টাইম নিয়ে আসলে এখানে না আসাই ভালো। তাহলে আপনারা ইট নিডস আ ডে টু এক্সপ্লোর। মিনিমাম 3 ঘন্টা সময় নিয়ে আসতে হবে আপনি যদি এখানে আসেন। বের হয়ে যাচ্ছি। এক্সিটটা হচ্ছে একটা গুহার মধ্যে দিয়ে আমাদের এক্সিট, কিন্তু স্টেয়ার্স অ্যান্ড স্টেয়ার্স।